আমরা তো সবাই কম বেশি ছানার জিলাপি খেয়েছি, কিন্তু পুরে ভরা ঝাল জিলাপি কি কেউ কখনো খেয়েছেন? যদি না খেয়ে থাকেন তাহলে আজকের রেসিপিটি আপনার জন্য। আসসালামু আলাইকুম ভাই বোনেরা, কেমন আছেন? আশা করি যে যেখান থেকে বসে আমার এই ভিডিওটা দেখছেন সবাই অনেক অনেক ভালো আছেন। তাই এই ইউনিক ঝাল জিলাপির রেসিপিটি আমি কিভাবে বানাই দেখার জন্য পুরো ভিডিও জুড়েই আমার সাথে থাকবেন। ছোট্ট একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। আর আমার এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে শেয়ার করে দিবেন, আর যদি বেশি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে আমার সাথে থেকে যাবেন। চলেন দেখা যাক এবার জিলাপির মূল উপাদানটা তৈরি করি। তাই এখানে আমি সয়াবিন তেল দিয়ে একটা ডিম ভেঙে দিলাম। তাই ডিমটাকে আমি হালকা করে ভেজে নিব। তা ভাজা হয়ে গেছে ডিমটা, আমি এখন উঠিয়ে নিলাম। তা এখন একটু সয়াবিন তেল দিয়ে আমি পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম। তা পেঁয়াজ কুচিগুলো আমি হালকা করে ভেজে নিব। তা এখানে একটা গাজর আমি গ্রেট করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। তা হালকা আমি একটু ভেজে নিলাম। তো এখানে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, চিলি ফ্লেক্স, গরম মশলা, ধনিয়া জিরার গুঁড়ো, হলুদের গুঁড়ো, আর দিয়ে দিলাম টমেটো সস। তাই সম্পূর্ণ উপকরণগুলো আমি ভালো করে একটু ভেজে নিলাম। এখন আমি দিয়ে দিলাম 4-5টা কাঁচামরিচ কুচি, আর আগে থেকে যে ডিমটা ভেজে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। তাই এখানে কাঁচামরিচটা একটু ঝাল ছিল না, এই জন্য আমি পরিমাণ একটু বেশি দিয়ে দিলাম। তাই সবজির পুরটা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিব। রেস্টে থাকা ডোটা অনেকটাই সফট হয়ে গেছে। তা এখন আমি রুটি বানানোর ফিরাতে একটু আটা ছিটিয়ে দিয়ে 2-3 মিনিটের মতন আমি ডোটাকে ভালো করে মতে নিলাম। তা এখন আমি ছোট ছোট করে লিচি কেটে নিব। আমরা রেগুলার বাসায় যেভাবে রুটিটা বানাই তার চেয়ে একটু ছোট করে আমি লিচিগুলো কেটে নিয়েছি। তাই এখানে আমার 7 পিস লিচি হয়েছে। তা এখন একটা লিচি আমি বেলে নিচ্ছি। রুটিটাকে আমি গোল করে বেলবো না, লম্বা করে এভাবে বেলে নিব। তা বেলা হয়ে গেছে, এখন আমি মাঝখানে পুরটা দিয়ে দিব। তাই এভাবে করে আমি হাত দিয়ে সব সাইডেই লম্বা করে দিয়ে দিলাম। এখন আমি মুখটাকে ভালো করে আটকে নিব, এই জন্য আমি এখানে পানি দিয়ে দিলাম। তা পানি দিয়ে আমি ভালো করে মুখটাকে আটকে নিব, যাতে করে ভাজার সময় খুলে না যায়, সেদিকে খেয়াল রেখে। তা আমি হাত দিয়ে চেপে চেপে ভালো করে মুখটাকে লাগিয়ে নিলাম। তা যেভাবে আর ছানার জিলাপিটা বানানো হয় ঠিক আমি সেভাবেই নাস্তাটাকে বানিয়ে নিব। তাই এইভাবে মুখটাকে ভালো করে লাগিয়ে নিলাম, যাতে করে ভাজার সময় খুলে না যায়। তাই একটা বানানো হয়ে গেছে। তা আমি আরেকটা বানিয়ে দেখাচ্ছি। তো বানানোটা সহজ খুবই। এখানে ডিমের পরিবর্তে মাংস দিয়ে নাস্তাটা বানালে খেতে খুব মজা হবে। তা আমি আজকে ডিম দিয়েই বানালাম, তবে নাস্তাটা খেতে খুবই মজা হয়েছিল। তা আমি মুখটাকে ভালো করে আটকিয়ে দিয়ে সেম ক্যাটাগরিতেই নাস্তাটা বানিয়ে নিলাম। তা এভাবে আমি সব নাস্তাগুলোই বানিয়ে নিব। নাস্তাগুলো ভাজার জন্য কড়াইতে সয়াবিন তেল দিয়ে দিলাম। তাই এখানে আমি তেলের পরিমাণটা বেশি দিয়েছি, কারণ নাস্তাগুলো জানি ডুবে থাকে। তা ডুবে থাকলে সব সাইড দেখা যায় সমান করে ভাজা হবে। তা আমি হালকা আঁচেই নাস্তাগুলো অনেক সময় ধরে আমি নাস্তাগুলো ভেজে নিয়েছি। তা ভাজা হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নিচ্ছি। তাই এইভাবে আমি সব নাস্তাগুলোই ভেজে নিলাম। আমার এই রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে আর এভাবে নিত্য নতুন রেসিপি দেখার জন্য প্লিজ ভাই বোনরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থেকে যাবেন, আর আপনারা এইভাবে আমাকে সাপোর্ট করবেন।